আমার হাতে যে ফোনটি রয়েছে মূলত সেই ফোনটির মডেল হচ্ছে নোকিয়া 2.1। এই ফোনটার মডেল হচ্ছে নোকিয়া 2.1। আমি আপনাদের ফোনটির মডেলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রায়শই জানতে চান মূলত এই ফোনগুলোতে কীভাবে রিংটোনটা চেঞ্জ করবেন অথবা কীভাবে রিংটোনটা অ্যাড করবেন, সেটাই আজ আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তার আগে আপনি সেটিংসে গিয়ে অ্যাবাউটে দেখিয়ে দিলাম ফোনটার মডেলটা কত। ফোনটার মডেল হচ্ছে 2.1। আর আমি আজ আপনাদের এটাই দেখিয়ে দিব কীভাবে আপনি চাইলেই আপনার হাত থেকে ফোনটির রিংটোনটা চেঞ্জ করবেন, অথবা আপনার হাতে থাকা ফোনের যদি একটা এক্সটার্নাল মেমোরি লাগানো থাকে সেই মেমোরি থেকে কীভাবে চাইলেই আপনার হাতে থাকা ফোনের রিংটোনটাকে নিয়ে এসে সেভ করে রাখতে পারবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার ফোনটাকে আনলক করে নিতে হবে। আনলক করে নেওয়ার পর আপনাকে এখান থেকে যে অপশনটাকে খুঁজে বের করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফোন নামে একটা অপশন রয়েছে। আপনি যখন সেই ফোন নামে অপশনটা দেখবেন তার উপর একটা ক্লিক করে দিবেন। সে ট্যাপ করার পর আপনার সামনে একটা পেজ চলে আসবে। এইখান থেকে অনেকগুলো অপশন শো করবে। এইখান থেকে আপনাকে একদম কর্নারে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা চিহ্ন শো করবে। আপনি সেইখানে ক্লিক করবেন, তারপর সেটিংস নামে একটা অপশন আসবে। আপনি তারপর সেই সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডিসপ্লেটাকে একটু পুল ডাউন করবেন। পুল ডাউন করার পর এখানে সর্বপ্রথমে দেখতে পারেন 2 নাম্বার যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আপনি সেই কাঙ্ক্ষিত সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের উপর ক্লিক করবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের উপর ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আরেকটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া ভলিউম, কল ভলিউম, রিং ভলিউম, অ্যালার্ম ভলিউম এবং কি ড্রোন ডিস্টার্ব। এখানে লেখা রয়েছে ফোন রিংটোন সিম 1। আমি যদি সিম 1-এর রিংটোনটা চেঞ্জ করবো এই জন্য আমি এখানে সিম 1-এ ক্লিক করে দিলাম। তারপর আমি যদি যে কোনো একটা রিংটোন এখান থেকে অ্যাড করতে পারি, আর আপনি যদি এক্সট্রা কোনো রিংটোন অ্যাড করতে চান সেই জন্য আপনাকে সর্বপ্রথম দেখতে পারেন প্লাস আইকন একটা নামে একটা অপশন রয়েছে। এই প্লাস আইকনে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে মেমোরি লাগানো নেই, এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা মিউজিক নিয়ে আপনি সেটা রিংটোন হিসেবে আপনার ফোনে ইউজ করতে পারেন। যেহেতু আমার ফোনে কোনো রিংটোন নেই সেই জন্য আমি আপনার দেখাতে পাচ্ছি না। যদি আপনার ফোনে কোনো এক্সট্রা গান থাকে বা কোনো মিউজিক থাকে সেটা আপনি চাইলে এখানে রিংটোন হিসেবে সেট করতে পারেন। তারপর আমি এখান থেকে রিংটোনটা চেঞ্জ করে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের রিংটোনটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ফোন রিংটোন আগেরটা যেটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে এরিটা নামে একটা রিংটোন চলে এসেছে। এখানে আপনি আরও ডিফল্ট অ্যালার্ম সাউন্ডটা চেঞ্জ করতে পারবেন, নোটিফিকেশন সাউন্ড চেঞ্জ করতে পারবেন, ডায়াল প্যাড এবং কি স্ক্রিন লকিং সাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই